কি নাম তোমার বলো? আমার নাম বাকি মন্ডল। আর কি করতে বলছো তুমি বলো? ওই ট্যাঙ্কিটা 1500 লিটারের জলের জাগ, মানে 1500 লিটার জল ধরে সেরকম ট্যাঙ্কিটা করতে হবে। আচ্ছা, 1500 লিটার। 1500 লিটার, মানে 500 লিটার ধর সবসময় নোংরা নিচে থাকবে, 1000 লিটার ব্যবহার হবে। আর এমনি প্লাস্টিকের ট্যাঙ্কি দেওয়া ঠিক না? প্লাস্টিকের ট্যাঙ্কি দেওয়া যায়, কিন্তু সেরকম অক্ষয় হয় না, ভালো হবে না। না সিমেন্টের উপরে প্লাস্টিকে থাকবে। ওই প্লাস্টিকের ট্যাঙ্কির মধ্যে তুমি পরিষ্কার করেছো আগে? করেছো? হ্যাঁ, এই সব বাড়িতে পয়সা করি না, সাথে থাকবে প্লাস্টিক আর নিচে সিমেন্টে করে নেবা, ওটাই ভালো হবে। সিমেন্টে করে নাও। 1500 লিটারের ওই গোল গোল করে? গোল করে না, চারখানা জায়গা আছে, হয়ে যাবে চৌকো করে। চৌকো করে করলে ভালো না গোল করে? ওর বাড়িতে আমি গোল করে করা আছে। ভালো, হ্যাঁ, চৌকো করে করাই ভালো। ও তাহলে তো হেগে দেওয়া সারবে। কখন ঢুকেছে এসব? যা যা যা, এখানে ঘুমাতে এসছি, যা চল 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 চল, যা চলে যা।
ইয়ে আকাশ ওই একটা দিয়ে দাও।